আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। তো যাদের সিলিং ফ্যানে অতিরিক্ত আওয়াজ হয়, কটকট করে শব্দ হয়, এই শব্দ মাত্র 10 মিনিটে কীভাবে বন্ধ করবেন আমি এই ভিডিও আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন দর্শক, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে দিবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। তো দেখেন এখানে দুটো ক্যাপাসিটার লাগানো আছে এই সিলিং ফ্যানে। তো দুটো ক্যাপাসিটার কেন লাগিয়েছে এটা আমি জানি না। তো আমার কাছে রিপেয়ারের জন্য আসছে যে অতিরিক্ত শব্দ হয় কটকট করে। তো হাত দিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কোনো শব্দ নাই, কিন্তু যখন ইলেকট্রিসিটি দিয়ে আমি চালাবো তখনই আপনারা শব্দ পাবেন। তো ইলেকট্রিসিটি দিয়ে চালালে শব্দ কেন হয়, এর ভিতরে এক ধরনের ম্যাগনেট তৈরি হওয়ার কারণে ম্যাগনেটটি যখন কয়েলটাকে টান দেয় তখন এই জায়গা কটকট করে আওয়াজ হয়। তো এই আওয়াজটা কেন হয়, কী কারণে হয়, হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ইলেকট্রিসিটি দেওয়ার পরে শব্দটা পাচ্ছেন। তো ফ্যানটি আস্তে আস্তে চলতে তারপর শব্দ হচ্ছে, যত জোরে চলবে তত জোরে শব্দ হবে। এই বিরক্তকর শব্দটি বন্ধ করার জন্য আমাদের আগে ফ্যান খুলে নিতে হবে। তো ফ্যান খোলার আগে এখানে একটু দাগ দিয়ে নেবেন, এভাবে আমি যেভাবে দাগ দিচ্ছি। দাগ দেওয়ার কারণ আছে এই দাগে সোজাই আবার আমরা সেট করে দিব ফ্যানটি। তো ফ্যান দেখেন ক্যাপাসিটার আমি খুললাম না, আমি ডাইরেক্টলি আগে এখানে বডিটা খুলব। যদি আমাদের নিচের পার্টে যদি প্রবলেম থাকে তাহলে আমাদের ক্যাপাসিটার খোলা লাগবে না, আর যদি উপরের সাইডে প্রবলেম হয় তাহলে আমরা পরে ক্যাপাসিটার খুলে নিব। তো আমি আগে ফ্যানের বডিটা রিমুভ করে দেখব যে প্রবলেমটা আসলে কোথায়, এবং আমি আপনাদের দেখিয়ে দিব যে এই প্রবলেম হলে, এই শব্দ হলে কীভাবে আপনারা শব্দটা বন্ধ করবেন। এবং ফ্যান খোলার সহজ উপায়ও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন তিনটে এরকম বড় বড় বোল্ট নেবেন, নিয়ে আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি এভাবে ভালো করে টাইট দিয়ে লাগিয়ে দিবেন। তারপরে একটি হাতুড় দিয়ে এরকম আস্তে আস্তে করে বাড়ি দিবেন এবং এরকম ঘুরায় ঘুরায় বাড়ি দিবেন প্রত্যেকটা নাটের উপরে। দেখছেন কত সহজে ফ্যানটা খুলে গেল। তো এইভাবে ফ্যানটা আগে খুলে নেবেন। এখনই আমরা পেয়ে যাব এই সমস্যাটা কোথার থেকে হচ্ছে। তো দেখেন বডিটা খুলে নিয়েছি আমি, এখানে বিয়ারিংয়ের প্রবলেম আমি দেখতে পাচ্ছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রবলেমটা কোথার থেকে হচ্ছে। এই যে শ্যাফট দেখতে পাচ্ছেন, বিয়ারিংয়ের যে শ্যাফটটি, এই শ্যাফটটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে প্রবলেমটা হচ্ছে। তো একই মাপের বিয়ারিং আমি নিয়েছি, দেখেন এটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারতেছেন এই বিয়ারিংটি ইজিভাবে চলে যাচ্ছে, তার মানে এই যে শ্যাফট, এই শ্যাফটটি ক্ষয় হয়ে গেছে। শ্যাফটটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে বিয়ারিংটির ভিতরে এই শ্যাফটটি বাড়ি খায় যখন ম্যাগনেটে টান দেয়, এবং এই বিয়ারিংটি জাম। এই বিয়ারিংটি বাড়ি খেলে কটকট কটকট করে আওয়াজ হয়। তো এটা কীভাবে ঠিক করবেন আমি আপনাদের তাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এভাবে একটি ছেনি নেবেন বা ব্যানা নেবেন, নেওয়ার পরে এই শ্যাফটটি যেভাবে আমি বসিয়েছি এভাবে বসিয়ে দিবেন। তারপরে এইভাবে পাঞ্চ করবেন। এটা খুবই সহজ কাজ, তেমন কঠিন কোনো কাজ না। শুধু খেয়াল রাখবেন যে কয়েলে যেন কোনো রকম আঘাত না লাগে, কয়েল নষ্ট হয়ে যাবে আঘাত লাগলে, বা তার কেটে গেলে প্রবলেম হতে পারে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আপনারা পাঞ্চ করে দিবেন। পাঞ্চ করা হয়ে গেলেই তারপরে বিয়ারিংটি লাগাবো। তো বিয়ারিংটি লাগানোর আগে সুন্দর করে পাঞ্চ করে নেবেন। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা ফেসবুকে দেখতেছেন, পেজটাকে লাইক দিয়ে ফলো করে রাখবেন, এরকম শিক্ষণীয় ভিডিও অনেক পাবেন আমার চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন এইভাবে পাঞ্চ করে নেবেন। তো আমার পাঞ্চ করা হয়ে গেছে, এখন আমি বিয়ারিংটি দিয়ে মাপ দিয়ে দেখব। হ্যাঁ, বিয়ারিং এখন আর ভিতরে ইজিভাবে যাচ্ছে না। তো এখন আমরা কি করব, এই যে হাউজের ভিতরে যে পুরাতন বিয়ারিংটি আটকে আছে, এই আটকানো বিয়ারিংটাকে আমরা বের করব। তো দেখেন আমি একটি পুলার তৈরি করেছি এই বিয়ারিংটাকে বের করার জন্য। চাইলে আপনারা এই ধরনের পুলার বানিয়ে নিতে পারেন। তো এই 22 ক্লিপ দিয়ে আমি এভাবে ধরে ডাল রেঞ্জ থেকে এভাবে যদি টাইট দিই, বিয়ারিংটি আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। তো আমি আগে লক করে নিচ্ছি বিয়ারিংটি লক করা হয়ে গেলে আমি এখানে
এইভাবে ফরমাটি লাগিয়ে দিব। এরপরে এই নাটটি এখন যদি আমি টাইট দেব, টাইট দিলেই কিন্তু বিয়ারিংটি উপরের দিকে উঠে চলে আসবে। তো এটি আমার নিজের হাতের তৈরি করা পুলার। তো এই পুলারটি চাইলে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। এই পুলারটি খুবই চমৎকারভাবে কাজ করে, আপনার কোনো কষ্ট ছাড়াই দেখেন এই বিয়ারিংটি এভাবে বেরিয়ে চলে আসবে। তো কয়েক মিনিটের মধ্যেই দেখেন বিয়ারিংটি বের হয়ে যাবে। তো আপনারা চাইলে এই পুলারগুলো বানিয়ে নিতে পারেন আপনাদের কাজের সুবিধার জন্য। তো দেখেন আমার পুলারে বিয়ারিংটি কীভাবে খুলে নিলাম। এভাবে আপনি বিয়ারিংটি বের করে নেবেন, কারণ আমাদের এখানে নতুন বিয়ারিংটি সেট করতে হবে। তাই আমরা পুরাতন নষ্ট বিয়ারিংটি এখান থেকে বের করে নিচ্ছি। তো বিয়ারিংটি কীভাবে বের করবেন এই পুলার থেকে তাও দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এখানে এই নাটটি একটু লুজ দিলেই বিয়ারিংটি বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে বিয়ারিং টান দিলে বেরিয়ে আসবে। খুবই সহজ পদ্ধতি। তো এইভাবে বিরাজ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তারপরে বিয়ারিংটি লাগাবেন। এখন আমি প্যাকেট থেকে ইনটেক একটি বিয়ারিং নিয়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বিয়ারিংটি এখন আর আগের মতো ইজিভাবে যাচ্ছে না, হাতুড় দিয়ে বাড়ি দিয়ে এইভাবে আস্তে আস্তে করে লাগিয়ে দিবেন। বিয়ারিংটি মোটামুটি জাম ফিটিং হতে হবে, তাহলে আর শব্দ হবে না। তো বিয়ারিং সেট করা শেষ, এখন আমি এই বডিটি সেট করে দেব। তো বডি যে খোলার সময় দাগ দিয়েছিলাম সেই দাগে দাগে বডিটি লাগিয়ে দিবেন। তারপরে বডির নাটগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করে টাইট দিয়ে নেবেন। নাটগুলো টাইট দেওয়া হয়ে গেলে ফ্যানটি আমি আপনাদের রানিং করে চালিয়ে দেখাবো। তবে উল্টায় একটু বাড়ি দিয়ে নেবেন, বিয়ারিংটি ভালোভাবে বসে যাবে। বিয়ারিংটি ভালো করে বসে গেলেই ফ্যানটি ইজিভাবে চলবে, এবং এইদিকে একটু টাকটুক দেওয়া লাগলে দিয়ে ফিরিয়ে আসে কিনা দেখে নেবেন। ফ্যান কখনো জাম ফিটিং করবেন না। তো এই ক্যাপাসিটার যেভাবে আসে লাগানো সেভাবে আমরা আগে চেক করব যে আমাদের শব্দটাকে চলে গেছে কিনা। তো আমি এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে ইলেকট্রিসিটি দিয়ে দেখতেছি। তো দেখতে পাচ্ছেন কোনো শব্দ নাই, আগে যে শব্দটা কটকট করে আওয়াজ আসছিল সেরকম কোনো শব্দ নাই, শব্দটি চলে গেছে। এভাবে আপনাদের বাসায় যদি কোনো ফ্যানের প্রবলেম থাকে এভাবে আপনারা ঠিক করে নিতে পারেন। এখন আমি এই যে দুটো ক্যাপাসিটার এখানে লাগানো আছে, দুটো ক্যাপাসিটার খুলে দিব, দিয়ে এখানে একটি নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিব। এক ক্যাপাসিটার দিয়েই চলবে ফ্যান। এখানে দুটো ক্যাপাসিটার দেখতে কেমন দেখা যায়, তাই আমি ক্যাপাসিটারটি খুলে ফেলে দিচ্ছি। তো ক্যাপাসিটার কীভাবে চেক করতে হয় এটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। তো দেখেন এখানে যে সিরিজ ল্যাম্পটি দেখতেছেন এটি 3.5 ক্যাপাসিটার। কীভাবে চেক করতে হয় সিরিজ ল্যাম্পে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই সিরিজ ল্যাম্পটি এখন জ্বলতেছে, তার মানে এই ক্যাপাসিটারটি ভালো। আমি চেক করে দিচ্ছি। দেখেন এরকম সিরিজ ল্যাম্পে যখন চেক করা হয়ে যাবে ক্যাপাসিটারটি ডিসচার্জ করে দিবেন, একটু শর্ট করে নেবেন। এখন আমি এই ক্যাপাসিটারটি লাগিয়ে দেবো এখানে। এই একটি ক্যাপাসিটার দিয়েই ফ্যানটি চলবে। তো ক্যাপাসিটারের কানেকশানটি করা খুবই সহজ। যেখানে ক্যাপাসিটারটি লাগানো ছিল যেভাবে, ব্যাস আমি ওইভাবে খুলে ওইভাবেই লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। এখানে একটু টেপ করে দিতে হবে যেন শর্ট না হয়ে যায়। তো এখানে আমি সুন্দর করে টেপিং করে দিচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার আমাদের ফ্যানে প্রচুর শব্দ হচ্ছে, কটকট করে আওয়াজ হচ্ছে, কিচকিচ করে আওয়াজ হচ্ছে, এই আওয়াজ থেকে আমরা কীভাবে মুক্তি পাবো। তো আপনারা আজকে আমার এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা এইভাবে কাজ করে নিতে পারেন। তো এখন ক্যাপাসিটার লাগানো শেষ, আমি আপনাদের আবারও চেক করে দেখিয়ে দিচ্ছি ফ্যান। তো আমি ইলেকট্রিসিটি দিয়ে দিচ্ছি। দেখেন তো দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্প জ্বলতেছে কত সুন্দর এবং খুব ভালো একটি লোড দেখাচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।